লাইফস্টাইলে গুড মর্নিং সবাইকে। আর চলে এসেছি আমার একটা উইন্ট্রি কোল্ড ঠান্ডা ঠান্ডা ব্লগ নিয়ে তোমাদের জন্য। এই যে তেল মাখানো হচ্ছে আয়ানকে এখন, আর এদিকে ডিম্মা টিফিন করছে, বুই চা খাচ্ছে, আর আমি আজকে অনেক দিন বাদে বহুদিন বাদে নিয়ে বসছি হচ্ছে ডিম ভাজা ঘুগনি। কালকে যে ঘুগনিটা ছিল ওটাই মুড়ি দিয়ে খাবো, মুড়ি ঘুগনি ডিম ভাজা। এটা আগে মানে প্রায় মেদিনীপুরে যারা লোক আছে তারা প্রায় জানে, এই মেদিনীপুরের দিকে এটা একটা খুব জনপ্রিয় ব্রেকফাস্ট। মুড়ি ঘুগনি সঙ্গে একটু চানাচুর থাকবে, কি পাপা তাই তো? রেড ভেলভেট কেকটা একা একা বসে বসে খেয়ে নিল, আমারটা শেষ হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি ঠিক আছে, কিন্তু আমার নিয়ে একা একা খেয়ে নিল, আমাকে একবার যাচলোও না। আমি সামনে বসে আছি, এই যে আয়ানও বসে আছে, দুজনের কাউকেই যাচ্ছিল না, একা একা বসে বসে খেয়ে নিল। আমি একটু বেরাচ্ছি এখন, একটু দাড়ি চুল দুটোই কাটবো, আর কালারটা বাইরে করবো না, কালারটা কারণ হচ্ছে ঘরে মেকআপ আর্টিস্ট থাকতে থাকতে কেন বাইরে পয়সা দেবো, ওই কালারটা বুইকে দিয়েই করাবো। আমি নিয়ে নেবো টাকা, আমি টাকাটা নিয়ে নেবো, আর কিছু দেবে? হ্যাঁ, এখানে ফ্রিতে এখানে কাজ চালানো, দেবোই না, করবোই না, আগে টাকা তারপর। আর এদিকে আয়ান মনে হচ্ছে পটি করেছে, পটি করে শুয়ে আছে, এই জন্য চিৎকার করছে এক্ষুনি। এখন চুল কাটতে এসছি, কিন্তু হচ্ছে এখানে ভিড় আছে, বললো আধ ঘন্টা ওয়েট করতে হবে, তাই বাইরে বেরিয়ে এসে একটু ওয়েট করছি। আর কি করবো, দুপুরবেলা যদিও আজকে আমি বলে দিয়ে এসেছি যে আমি লাঞ্চ করবো না, কারণ হচ্ছে তখন মুরগি খেয়েছিলাম, তারপরে ফল খেয়েছিলাম, খেতে ইচ্ছে নেই। কালকে খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা খেয়ে দিয়ে অ্যাসিড হয়ে গেছিল, আমি ভাবলাম আজকে দিনটা একটু পেটটাকে একটু রেস্ট দিই। আবার রাত্রিবেলা আমার প্রিপারেশন করার ইচ্ছা আছে কুকিং চ্যানেলে, দেখি আজকে যদি হতেও পারে, না হলে কালকে হবে। চুল কাটা, বাড়ি যাচ্ছি। বাইকটা আসলে সামনে রেখে দিয়ে এসেছিলাম, কারণ ট্রাফিকের আগে ওখানে পুলিশ চেকিং করছিল, আর আমি হেলমেট নিয়ে আসিনি, তাই বাইকটা একটু দূরেই রেখে দিয়ে এসেছি। এইটুকু হেঁটে হেঁটে এসেছি, মোটামুটি সার্ভিসও ভালো, ব্যবহারও ভালো। চুলটা অনেক দিন বাদে এরকম টাইপের কাটলাম, লোক না হলে দেখে বলছে, সবাই বলছে বয়স নাকি 40 পেরিয়ে গেছে আমার। এবার দেখি কত বলে। বাইক এখানে রেখে দিয়ে আমি ভুলে সেই মোড়ের সামনে চলে গেছি সিগন্যালে। হ্যাঁ, বাইকটা এখানে রেখেছি, খেয়ালই ছিল না। এখন ইন্ডাকশনটা কালকে সারাতে দিয়েছিলাম, ওইটার জন্য একটা বোর্ড বানাতে এসেছি, কারণ ওটা তো 2000 ওয়াট, ওটা চালানোর জন্য এমনি নর্মাল সুইচ বোর্ডে লাগালে পুড়ে যায়, তাই একটা এক্সটেনশন কর্ডও বানিয়ে নিচ্ছি বড়। অ্যাকচুয়ালি আমাদের ছিল ওটা শিফটিংয়ের সময় ওটা কোথায় হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছ, এখানে দুষ্টু বাবার বদমাইশি চলছে, রীতিমতো বদমাইশি করছে, আজকে প্রচন্ড দুষ্টুমি করছে, কান্নাকাটি করছে। হ্যাঁ, কোনো কথাই শুনতে চাইছে না, শুধু কান্নাকাটি করছে। আর আমরা এই চা নিয়ে বসলাম, শুভ চা খাচ্ছে আর আমিও চা খাচ্ছি। এই যে দেখো, চা বিস্কুট চানাচুর, তার সঙ্গে আমি দুটো লুচি নিয়ে বসছি। চায়ের সাথে লুচি খেতে দারুণ লাগে আমার। এই হ্যাঁ, কেন চা দিয়ে লুচি দারুণ লাগে, খাওনি ওই জন্য জানো না। আমরা এইসব খাবার খাই না। হ্যাঁ, এইসব খাবার খাই না, খেয়ে দেখো না, কোনোদিন তো খাওনি, ওই জন্য টেস্টটা বোঝো না। পাপা আমাদের দরকার নেই, আমরা চায়ের সাথে বিস্কুট খাই। দেখিস না বাবা, একটু মুখ দেখিয়ে দাও সবাইকে, দেখি তো। না বাবা, আমরা রক্স এখন। হ্যাঁ, একদম দুষ্টু বাবার মুডে আছে, কেমন করছো দেখো, এই দেখো, দেখেছো, এই দেখো, একদম মানে কি বলবো, একদম একটু চুপ করে বসছে না, সকাল থেকে আজকে চলছে ওর। এরকম ছোট বাচ্চাদের ঢেকুর তোলাতে খুব অসুবিধে হয়, তো ওই জন্য এত ছোট বাচ্চাদের ঢেকুর তোলানোর একটা সহজ প্রসেস তোমাদেরকে আজকে দেখাবো ভিডিওতে, কিভাবে একদম ইজিলি ওরা ঢেকুরটা তুলে দেয় খাওয়ার পরে। ওর খাওয়াটা শেষ হয়ে এসছে প্রায়, শুভ ওকে খাওয়াচ্ছে, ওর পাপা খাওয়াচ্ছে ওকে। তো খাওয়াটা হয়ে গেলে তোমরা দেখে নাও কিভাবে একদম ইজি ওয়েতে ঢেকুর তুলে দেয় ছোট বাচ্চারা। খাওয়া শেষ,
তো এরকম বাচ্চাদের এগুলোকে স্পেসিফায়ার বলে। এই স্পেসিফায়ার গুলোকে এরকম ভাবে মুখের মধ্যে দিয়ে দিলে ও চুষতে থাকবে, দেখবেন এক্ষুনি ঢেকুর তুলে দেবে। বেশিক্ষণ টাইমই নেবে না, ঢেকুর তুলে দেবে, সমস্যা নেই। দেখলেন ঢেকুর তুলে দিল। এর জন্য কোনো ওকে পিঠে, যে আমরা যে পিঠে ওর পিঠ চাপড়াই বা পিঠে হচ্ছে এ করা, ওইসব কোনো কিছুই না, সুন্দর ঢেকুর তুলে দিল। এতে বাচ্চারও কোনো কষ্ট নেই, ওকে মারেরও কোনো মানে পিঠে চাপড়ানো তো নিজেদের খারাপ লাগে, ওইসব কোনো কিছুরই করা দরকার নেই। সুন্দর ঢেকুর তুলে দেবে একদম। মানে যদি আবার ধরুন কোনো সময় যদি ধরুন কি হয়, ওর যেমন খাওয়াটা হচ্ছে, ওকে ডক্টর যে সাজেস্ট করেছেন 2 বার 30 করে আর সঙ্গে 1 বার 40 করে। যখন 40 করে আমরা দিই, আমরা কি করি 20 ml মতো খাইয়ে দিই ওকে, একবার স্পেসিফায়ার লাগিয়ে দিই, ওর যেটুকু গ্যাস আছে একবার বার করে নিই। একবার ঢেকুর তুলে দিল, কিছুটা গ্যাস বেরিয়ে গেল, আবার যখন বাকি 20 ml দিই, 20 ml দেওয়ার পরে আবার স্পেসিফায়ার দিই, দিলে মোটামুটি ওর গ্যাস ট্যাস বেরিয়ে যায়। এখানে শুভ করছে ডিনার। ও এখন খেয়ে ঘুমিয়ে যাবে। ও দুপুরে তো ভাত খায়নি, তো এই কারণে এখন খেতে বসছে দুপুরের ভাত। তারপরে লাঞ্চে আমাদের ছিল আজকে আলু উচ্ছে ভাজা, আর এটা পার্শে মাছ না, পার্শে মাছের ঝোল। এই যে এই সকালবেলা যখন মাছ আনতে গেছি, দেরি তো হয়ে গেছে, নিচে গিয়ে শুধুমাত্র দেখি একটাই মাত্র রুই মাছ ছিল। রুই মাছটা নিলাম আর হচ্ছে পার্শে মাছটা নিলাম। রুই মাছটা রাখা আছে ফ্রিজে, একটাই মাত্র। আমি ভেবেছি নেই মনে হয়, আবার যেতে হবে, পেয়ে গেছি। তো এখন শুভ ডিনার করে ও শুয়ে যাবে, কারণ দিন বাদে রাত্রিবেলা ভাত খাচ্ছে। হ্যাঁ, আজকে ও দুপুরে খায়নি, ভাত খায়নি, তো ওই জন্য রাতে খাচ্ছে। আর আমাদের মার যেমন রাত্রে রুটি হয় ওরকম রুটি, আর আমি আজকে লুচি খাবো, মানে কালকের লুচিগুলো ছিল, তো আমি লুচি খেতে প্রচুর ভালোবাসি। হ্যাঁ, আজকে পরোটা আছে, কিন্তু তাও মানে পরোটা করে দিয়ে গেছে, আমি বলেছিলাম পরোটা করতে, কিন্তু তাও আমি লুচিটাই খাবো। হ্যাঁ, আর রসগোল্লা চ্যালেঞ্জ যেটা আছে সেটা আজকে, কালকে একটু অ্যাসিড হয়ে গেছিল তো ওই জন্য খাইনি, কালকেও খাবো না। তারপরে 2-3 দিন একটু শরীরটাকে ফিট করে নিই। আর হচ্ছে আমি রাত্রিবেলা খাবো না, কারণ হচ্ছে আমাকে রাত্রিবেলা 3টের দিকে উঠতে হয়, তো আমাকে রসগোল্লা খেলে অ্যাসিড হয়ে যেতে পারে। হ্যাঁ, ওর দিকে যেহেতু ফিট দেয়, ও রাত্রে ওঠে। আমি দুপুরের বেলা দিয়ে খাবো, ঠিক 2-3টের দিকে মিষ্টি দিলে আমি 50 খানের চোখ বন্ধ করে দেখবো। আমি ডায়লগ তো দেখবো, হতে পারে হয়তো আমি সেদিন যেদিকে খাবো সেদিন ভাত খাবো, কিন্তু রসগোল্লা খেয়ে নেবো, দেখবো ডায়লগ দেখবো। আমি একবার আমার মানে বড় মা, মানে আমার ঠাকুমা মারা গেছে, বড় মার সাথে দুপুরবেলা ঠাকুরের জন্য রসগোল্লা পায়েস হবে বলে মিষ্টি এনে রাখা ছিল। হ্যাঁ, ভাত খাওয়ার আগে আমার বড় মাকে বললাম, বড় মা একটাই খাবো, মানে ছোট স্কুলে পড়ি যখন, বললো খা একটা গিয়ে খেতে খেতে 2-3টে খেয়ে নিয়েছি। বড় মা এসে বলছে তুই ভাত খাবি না, মিষ্টি গুলো ভালো, তো পুরোটা খেতে নিতে ইচ্ছা হচ্ছে। বড় মা বললো তুই খেতে পারবি? হ্যাঁ, খা দেখি। আমি খেলে 500 টাকা দেবে না? 30 খানা রসগোল্লা খেয়ে নিয়েছিলাম না। আবার তাহলে কি আমি হারবো নাকি? এটা 50টা মুখের কথা নয়। রসগোল্লা ছোটবেলা থেকে প্রিয়। তবে তুমি ওই পেঁপেগুলো শুধু খাচ্ছ কেন গো? জিরে গুঁড়ো দিয়ে খাও, ভালো লাগবে। জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। না, হ্যাঁ গো, ভালো লাগবে। আমার জন্ডিসের সময় আমি পেঁপে জন্ডিস যখন আমার হয়েছিল, জিরে গুঁড়ো দিয়েই খেতাম। জিরে গুঁড়ো তখন তো কিছু খেতে পারতাম না, ওই পেঁপের মধ্যে জিরে গুঁড়ো। আর আমাকে ডাক্তার নুনও খেতে না বলেছিল, নুন খেতাম না, কোনো অনেক কষ্টে খেতাম বাবারে। তারপর থেকে না পেঁপে সেদ্ধ খাই না ভাতে। আর মানে কি বলবো, ওই দিনগুলোর কথা মনে পড়ে, জন্ডিসের দিনগুলো। গুড মর্নিং সবাইকে। এখন 7:30 পৌনে 8টা বাজে। আয়নকে যথারীতি খাইয়ে দিয়ে এলাম, এক্ষুনি নিজে ফ্রেশ ট্রেশ হলাম, এই চা নিয়ে বসছি সবে। আজকে চেষ্টা করছি ব্লগটাকে তাড়াতাড়ি আপলোড করার, কারণ প্রতিদিনই ভাবি তাড়াতাড়ি আপলোড করে নেবো। সকালবেলা কি হয়, না হলে আয়ন ডিস্টার্ব করে বলতে ওকে খাওয়ানোর পরে, বার্পিং করানোর পরে দেখা গেল সবে শোয়ালাম, কান্নাকাটি শুরু করে দিলাম। এবারে স্বাভাবিক ব্যাপার, তখন তো আর ওকে ফেলে দিয়ে তো নিশ্চয়ই ব্লগ আপলোড করতে বসবো না, বা ব্লগ করতেও বসবো না।
আসতে দেরি হলে দেরি হবে, কিছু করার নেই ওটা, কারণ ফার্স্ট প্রায়োরিটি তো ও। আর তাই আজকে সেই জন্য ওকে কেটে গেলাম, চুপচাপ আছে মোটামুটি। তাই ভাবলাম না আজকে ব্লগটা তাড়াতাড়ি এডিট করে দিই, কারণ তোমরাও ওয়েট করে থাকো, দেখা যায় যে রাত্রিবেলা কোন দিন এখন 8টাও হয়ে যাচ্ছে কোনো সময়। কারণ যে কাজগুলো করা সেগুলো ফেলে দিতে পারছি না, সেগুলো করে উঠতে দেখা যাচ্ছে ব্লগ এডিট করতে গেলাম। কালকেও যেমন ব্লগ এডিট করতে বসলাম, এডিট করতে বসার পরে আয়ান হঠাৎ করে কান্নাকাটি স্টার্ট করলো, ওই জন্য আবার দেরি হয়ে গেল। তো এই জন্য আজকে তাড়াতাড়ি ব্লগ আপলোড করার চেষ্টা করছি, যদি হয়ে যায় তো ভালোই। আর একটা কথা হচ্ছে, কালকে যখন আমি বার্পিংটা দেখিয়েছিলাম, একটা কথা তোমাদের বলতে ভুলে গেছিলাম, যে স্পেসিফায়ারটা যেটা ইউজ করবে ওটাতে কোনো রকম কোনো ফ্লেভার দেবে না। অনেকে অনেক হানি ফ্লেভার হোক বা অনেক টাইপের যে ফ্লেভারগুলো হয় ওটা দেয়, কিন্তু আমরা ডক্টরের সঙ্গে কনসাল্ট করেছিলাম যে ওটাকে কোনো ফ্লেভার দেওয়া হয়, বলে ডাক্তার আমাকে লিখেই দিয়েছিল যে অনলি স্পেসিফায়ার উইদাউট এনি ফ্লেভার। বলো ওইগুলো কোনো কিচ্ছু না, ওগুলো যদি দিতে হয় 1 বছর পরে ডক্টরের সঙ্গে কনসাল্ট করে ডক্টর যদি পারমিশন দেয় তাহলেই দেবে। আর অনেকে এটাকে হয়তো আমরা যেটাকে এমনি ভাবি যে চুষি কাঠি, যে চুষি কাঠিটা ওই মানে অ্যাকচুয়ালি চুষি কাঠির মধ্যে মধু ফধু দিয়ে যেটা দেওয়া হয়, এটা কিন্তু ওইটা না। এটা শুধু যে জিনিসটা হয় হচ্ছে ওটা শুধু হচ্ছে চোষার জন্য। কি হয় আমার যেটা ধারণা আমার মনে হয়, কারণ অ্যাকচুয়ালি মানে আমি ডক্টরের সঙ্গে কনসাল্ট করার জন্য না প্রায় বছর 3 মতো আগে আমি আর বুই একবার শিলিগুড়িতে কসমস মলে গেছিলাম। ওখানে বিগ বাজারের মধ্যে হঠাৎ করে আমি দেখি একটা বাচ্চার গোঁ। আমি যখন ভালো করে যখন দূরে ছিল, কাছে আসতে দেখি বুইকে বলছে দেখো মুখের মধ্যে না কি একটা লাগানো আছে, তুই বোম দেখছি। যখন বুই আমাকে বললো যে এটা স্পেসিফায়ার, আমি তখন ওকে বলেছিলাম যে আমার যখন বাচ্চা হয় না, আমি এটা একটা কিনবো, এটা দেখতে দারুণ কিউট লাগে। আর এটা আয়ানের মুখে কি হয়েছে, আয়ানের মুখটা একটু ছোট, তো এখন ছোট আছে বলে একটু আরেকটু বড় হলে ওর মুখে এখন ভালো মতো আরো সেট হবে। কারণ ওই বাচ্চাটা হয়তো 6 মাসের পরে ছিল, কারণ হচ্ছে একটু গোলগাল ছিল, ওই জন্য ওর মুখে দারুণ সেট হয়েছিল। দিতে আমি সেই জন্য জবে থেকে হয়েছে তারপর থেকে আমি সার্চ করে রেখেছিলাম যে অনলাইন থেকে যে কিনবো বলে। আমি তখন ডক্টরকে জিজ্ঞেস করলাম ওকে কি স্পেসিফায়ার দেওয়া যাবে। এই কিছুদিন আগে তোমরা দেখেছো যেদিনকে নিয়ে এসেছিলাম, যেদিনকে দক্ষিণেশ্বর গেছিলাম ওই দিনকেই ডেলিভারি দিয়েছিল। দিয়ে তখন ডক্টর আমাকে বলেছিল হ্যাঁ ইউজ করা যাবে স্পেসিফায়ার। আর আমি তখন জিজ্ঞেস করলাম ওর মধ্যে কি মধু ফধু কিছু দেওয়া যাবে। তখন ডক্টর আমাকে বললো যে না, কোনো রকম কোনো ফ্লেভার দেওয়া যাবে না, শুধু ওটা দেওয়া দিতে হবে। আর হচ্ছে শুধু যখনই দেবে সবসময়ের জন্য ওটা স্টেরিলাইজড করে দেবে। সেই জন্য ওকে যখনই দেওয়া হয় আমরা ওকে সবসময় মুখে দিয়ে রাখি না। ওই কি হয় খাওয়ানোর পরে ওর গ্যাসের যেটা প্রবলেম হতো, সত্যিকারে নিজেরাও 24 ঘন্টা ওই খাওয়ানোর পরে ওকে নিয়ে সেও কষ্ট পাচ্ছে, এরকম মোচড় দিচ্ছে বডি, কান্নাকাটি করছে। সুন্দর খাওয়া হয়ে গেল, মুখে লাগিয়ে দিলাম, ও অটোমেটিক তুলে দেয়। আর এখন একটু সেয়ানা হয়ে গেছে, কারণ হচ্ছে মুখের ভিতরে ওটার ভিতরে কোনো টেস্ট ফেস্ট কিছু নেই, তো কিছু নেওয়ার পরে প্রথমে খাওয়ার পরে ও ভাবে আশা করে নেয় মনে ওর ভিতরে দুধ আছে। দিয়ে প্রথমে একবার চুষে নেওয়ার পরে মাঝে মধ্যে এখন জিভ দিয়ে ছুড়ে দেয়। আর আমরা এখন জেনে গেছি, না প্রথম তো ছুড়ে দিত নিচে পড়ে যেত, দিতে আবার ওটাকে স্টেরিলাইজ করে দিতে হতো। কিন্তু এখন ধরে রাখতে জানি ও ছুটবে। মোটামুটি 1-2 মিনিটের মধ্যে, 1 মিনিটও লাগে না কোনো সময় তো মানে 10-15 সেকেন্ডের মধ্যে সঙ্গে সঙ্গে ঠেকুর তুলে দিচ্ছে। আবার কোনো সময় হয়তো দেরি হচ্ছে। ওই যে আমি এখন নিজে বুঝতে পারি স্পেসিফায়ারে যখন 1-2 মিনিট লেগে যাচ্ছে, তার মানে ওটা যদি নর্মাল ভাবে ওই পিঠে মেরে যদি তোলানো হয়, তাহলে কিন্তু মানে ও কতক্ষণে বার করতো। সেই জন্য আমরা অনেক সময় বাড়ি করতে পারতাম না, পিছনে করে যাচ্ছে, ওকে নিয়ে 8 ঘন্টা জেগে আছি, 8 ঘন্টা ঘোরাতে হচ্ছে, করছে হচ্ছে, কোনো সময় বাড়ি করছে না, এরকম একটা এই ব্যাপার হয়ে যায়। তাই তোমরা ট্রাই করে দেখতে পারো। অবশ্যই আমি বলবো কোনো ডক্টরের সঙ্গে, তোমাদের ডক্টরের সঙ্গে যারা দেখাচ্ছে একবার কনসাল্ট করে নেবে। আশা করি না বলবে না, কারণ অ্যাকচুয়ালি আমি এটা নিয়ে এসেছিলাম এন্টারটেনমেন্ট পারপাসে। আমি তখন জানতাম না যে স্পেসিফায়ার দিয়ে যে বার্পিং করানো হয়। আমি নিয়ে এসে একদিন ও কান্নাকাটি করছে খাওয়ার পরেই, মানে খেয়ে নেওয়ার সমস্যায় কান্নাকাটি জোর, আর খাওয়ার আগে থেকেও চিৎকার করছে। দিতে খাওয়া হয়ে যেতেই আমি সঙ্গে সঙ্গে মুখে ঢুকিয়ে দিয়েছি। মুখে ঢুকিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে 2-1বার টানার পরে সঙ্গে সঙ্গে ঠেকুর তুলে দিল। আমি ধরুন বলতে বল না জানো বেশ ভালো, তো ওকে দাঁড়া এবার খাওয়ার পরে গুঁজে দেবো, ঠেকুরটা তুলে দিলে দেখি। পরের দিন আবার তুলে দিয়েছি যথারীতি, ওকে 2-3 বার দিয়েছি।
যে তারপরে বুই ইউটিউবে কোনো ভিডিও দেখুক, মানে বিদেশি ডাক্তারের ভিডিও দেখুক, হ্যাঁ দেখেছে, দেখে নিয়ে আমাকে বললো, হ্যাঁ তুমি যে 2-3 দিন ধরে ওকে যে এরকম ভাবে খাওয়ার পরে যে স্পেসিফায়ারটার মুখের মধ্যে দিয়ে দিচ্ছ, ওই ঢেকুর তুলে দিচ্ছে না, বললো স্পেসিফায়ার দিয়েই ঢেকুর তোলানো হয়। হ্যাঁ বললো ওটা হচ্ছে ভালো প্রসেস, হ্যাঁ তবে নিজেদের ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে তারপরেই করা উচিত। আমি ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম, ডক্টর বললো স্পেসিফায়ার ইউজ করা যেতে পারে। এবার আমি ডাক্তারকে বলিনি যে ঢেকুর তোলানোর জন্য, কারণ আমি জানতাম ওনার নিচে, আমি তো এন্টারটেনমেন্ট পারপাসের জন্য ওকে দেবো বলে মাঝে মধ্যে গোপটা আছে বলে ওই জন্যই দিয়েছিলাম। তো ঠিক আছে, তোমরা দেখে নিও তোমাদের যেটা সুবিধা হয়। যদি তোমরা ইউজ করতে চাও অবশ্যই আমি বলবো না, দেখো আমি তো আর ডক্টর না, হ্যাঁ আমি আমার বেবির ক্ষেত্রে আমি ডক্টরের সঙ্গে কনসাল্ট করে নিয়েই আমি ইউজ করেছি, ঠিক আছে। এবারে তোমাদের জানি না ডক্টর তোমাদের কি প্রেসক্রাইব করবে, এবার হয়তো অন্য কোনো কারণের জন্য কার বেবিকে প্রেসক্রাইব করবে কি করবে না সেটা আমার অত ধারণা নেই, হ্যাঁ কারণ আমি যদি অত কিছুই জানতাম তাহলে আমি ডাক্তার হয়ে যেতাম, হ্যাঁ। আর ঠিক আছে, তোমরা তোমাদের ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নিয়ে এটা ইউজ করতে পারো, হ্যাঁ আশা করি না বলবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় আমি অনেক ইউটিউব ভিডিও দেখলাম, আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যিনি ডাক্তারকে বাচ্চাকে দেখছেন, চাইল্ড স্পেশালিস্ট যিনি দেখছেন, হ্যাঁ মোটামুটি ওনার মানে যে কটা সাজেশন আমাকে দিয়েছিলেন প্রত্যেকটা খুব গুরুত্বপূর্ণ, এবং হচ্ছে ম্যামকে ফোন করি, ম্যাম এটা করবো, ম্যাম এটা হচ্ছে কি করবো, কোনো যে বিরক্ত ভাব এখন কেন ফোন করছো না, হ্যাঁ যদি কোনো সময় উনি দেখলাম হয়তো ফোনে পেলাম না, হয়তো আমি একদিন করেছিলাম ওনার ফোনে ফোন লাগেনি, আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম, দেখলাম ঠিক 15-20 মিনিটের মধ্যে রিপ্লাই দিয়ে দিলেন। হ্যাঁ রাত্রিবেলা আমি ওনাকে 2-2-2:30টার সময় ফোন করেছি, তখনও রিপ্লাই দিয়েছে, কারণ প্রথম যখন ও আসে আমরা জানতাম না, একদিন জোর কান্নাকাটি রাত্রিবেলা প্রথম, মানে আমরা তো টেনশনে পড়ে গেছিলাম কি ব্যাপার হলো, হ্যাঁ ও তখন বাজে রাত্রিবেলা প্রায় 1:30-2, হ্যাঁ ওনাকে ফোন করেছি, এক চান্সে ফোন করে বললেন এই করো, কোনো অসুবিধা নেই। এবার এইগুলো সাপোর্ট গুলো উনি যা দিয়েছেন সত্যিকারে মানে সেটা না বলার কিছু নেই, কারণ হচ্ছে যে উপকার করেছে তাকে তো অস্বীকার করার কিছু নেই। তো ঠিক আছে, আর বেশি বাড়ালাম না, হ্যাঁ অতিরিক্ত জ্ঞান দেওয়া হয়ে গেল, হ্যাঁ তাই ঠিক আছে, তোমরা যেটা তোমাদের ডক্টরের সঙ্গে কনসাল্ট করে ইউজ করতে পারো এটা। আর কালকে তো চুলটা কেটে এসেছিলাম, আজকে দাড়িটাও কাটতে হবে, নাহলে তো আর আজকে বুইকে দিয়ে কালার করাবো, বুই ঘুম থেকে উঠলে কালারটা করাবো, কালারটা এনে রেখেছি, হ্যাঁ কারণ হচ্ছে যে মানে দাড়িটাও কেটে আসতাম, কারণ হচ্ছে মানে দাড়ি কাটার রেট যা বললো আমার বাবার দরকার নেই, আমি নিজেই কেটে নেবো, হ্যাঁ কারণ হচ্ছে দাড়ি কাটতে আমাকে বললো 250 + 18% GST, হ্যাঁ কাছাকাছি কাটি, ওটাও একটা পার্লার, কিন্তু হচ্ছে ওটাই হচ্ছে 50 রুপিস করে নেয়, হ্যাঁ একটু ভালো গেলে। আমি কারণ হাবিবসে আগেও আমি অনেকবার কেটেছি, আমি শিলিগুড়িতে প্রায় হাবিবসে কাটতাম, হ্যাঁ ওখানে দাড়ি কাটার জন্য কিন্তু 100 টাকা, কলকাতাতে আমি কেটেছি 100 টাকা, কিন্তু এখন জানি না এদের কি রেট চার্ট হয়ে গেছে, বললো এটা যাবে ভাবি, হ্যাঁ কারণ হচ্ছে এখানে চুল কাটতেও অনেক টাকা চার্জ দিল, যেটা নর্মালি হাবিবসের রেট থাকে, কিন্তু হচ্ছে যেটাগুলো আমাকে সিস্টেমটা ওনাদের যে ছেলেটা আছে উনি বুঝিয়ে বললো যে এই জিনিসগুলো স্যার আমাদের এইগুলো ওগুলো মানে সব জায়গায় আপনি যে সেম পাবেন ওটা না, হ্যাঁ কারণ হচ্ছে অনেক জায়গায় যে স্টাফ রাখে ওরা অরিজিনাল হাবিবসের ট্রেনিং নেওয়া স্টাফ রাখে না সব জায়গায়, হ্যাঁ তারপরে অনেকগুলো ওদের ভাগ টাক বলো একটা অরিজিনাল হ্যান ত্যান, এগুলো অথেন্টিসিটির ব্যাপার আছে, এগুলো যাই হোক মোটামুটি যেখানে গিয়ে স্যাটিসফ্যাকশন পেয়েছি, তার নামে কোনো বলেও লাভ নেই, কারণ আমি সত্যিকার আমার চুল যে কেটেছে আমার ভালো লেগেছে, পছন্দ হয়েছে, এরপর থেকে ওখানেই কাটবো। পুজোর আগে আমি এখান থেকে বাড়ির নিচে একটা, তখন তো চিনতাম না কোথায়, বাড়ির নিচেই একটা পার্লার থেকে চুল কেটেছিলাম, চুল কাটতে 200 টাকা নিয়েছিল, এমন চুল কেটেছিল কি বলবো, পুজোর সময় আমার চুলের কাটিংটা তোমরা একবার পুরোনো ভিডিওতে দেখে নেবে, মানে কি একটু বড় হয়ে যেতে সে চুল না আসাতে পারি না কিছু, মানে মাঝখানের চুল হচ্ছে খামচার করে এক সাইডে বড় এক সাইডে ছোট, লাস্টে আবার অন্য জায়গা থেকে গিয়ে চুল কেটেছিলাম। তো ঠিক আছে, এই ভিডিওটা এখানেই শেষ করছি, আজকে আর বাড়াবো না, তো দেখতে থাকো, আজকে আবার অনেক কিছু আছে, আজকে যেটা হবে সেটা কালকে তোমরা নেক্সট ভিডিও দেখতে পাবে, তো ঠিক আছে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। 아무렇지 않은 척 아무도 모르게 조심하는데 또 티가 나나 봐.